হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও ভিডিও বলতে ইটিং শো নিয়ে এসেছি। তো এই যেখানে ভাত, করলা আলু চচ্চড়ি, পেঁয়াজ আলু বড়ি দিয়ে তরকারি, আর এটা হচ্ছে মাছের তেল, আর এটা হচ্ছে মাছের ঝাল। তো আমি খাওয়াটা এবার শুরু করি, তোমরা দেখতে থাকো। আমি বলেই দিয়েছি আমি খাবো, তোমরা দেখবে, তো দেখতে থাকো। খেয়ে নিই। এবার এটা আমি করলা আলু চচ্চড়ি দিয়ে ভাতটা খাচ্ছি। সানডের মেনু। পিছন থেকে ভাই খুব হাসছে, আমি ভিডিও করছি দরজা দিয়ে। মেয়ে গেছে পাশের বাড়ি কাকিমাদের বাড়ি, আর ক্যামেরা ধরে দিচ্ছে কাকিমা। আগে কারো খাওয়া হয়নি। সানডে না, সবাই বাড়িতে আছে, ওই জন্য কারো খাওয়া হয়নি। দিয়ে ভাত শুরু করি। সানডে মানেই যে চিকেন হবে তার কোনো কথা নেই। চিকেন আমাদের অন্য অন্য দিনে হয়, পার্টিকুলার রবিবার হয় না। তারপরে আমার বর মশাইও নেই আজকে, ও থাকলেই বেশি চিকেনটা হয়, নাহলে আমরা বেবারে খাই। মাছের খামি, ভালো খেতে। এবার খাবো মাছের ঝোল দিয়ে। মাছটা পাতে নিয়ে নিয়েছি, ঝোলটা ঢেলে নিলাম, নিয়ে খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া কমপ্লিট।
ভর্তি থালা ফাঁকা হয়ে গেছে, এখানে কতগুলো আলু আছে, খেতে পারিনি আর। তো আজকের ভিডিওটা এই অবধি করলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা, পাশে বেল আইকনটা টিপে দিও, নোটিফিকেশানটা পেয়ে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অবশ্যই করো। তো টাটা।